রেলওয়ে স্টেশনগুলিতে এবার নতুন করে কোনো বেআইনি দখলদারি মানতে নারাজ রেল প্রশাসন। জায়গায় জায়গায় চালাচ্ছে অভিযান। আজ বৃহস্পতিবার কাঁচরাপাড়া স্টেশনের আপ প্ল্যাটফর্মে বেআইনিভাবে তৈরি করে নেওয়ার চেষ্টাকে বিফল করল তারা। দেখা গেল স্থানীয় বীজপুর থানার পুলিশকে সাথে নিয়ে সেখানে এই বেআইনি দোকান ভেঙে ফেলল রেল পুলিশ। এছাড়া বহু দোকানদারকে সতর্ক করেন তারা। দেখুন এ বিষয়ে কি জানালেন রেলের আধিকারিক বিপুল সরকার। আমরা সমস্ত দোকানকেই আমরা পূর্ব নির্ধারিত অনুসারে নোটিশ দিয়েছি, আইন অনুসারে। সেই মোতাবেক আজকে একটা ডেট ছিল। বিশেষ করে যে এখানকার এখন রাজনৈতিক পরিস্থিতি চলছে, পঞ্চায়েত ইলেকশনও চলছে, পাশাপাশি সবকিছু মাথায় রেখে, আর নতুন কিছু তো আমরা করতে দিতে পারি না, তাই নতুন দোকান করেছিল, সেটাকে আমরা উচ্ছেদ করলাম। আর বাদ বাকিগুলোকে আমরা ওয়ার্নিং দিয়েছি, ইমিডিয়েট একটা ডেট আমরা ঘোষণা করবো তাদের রুটে যাওয়ার জন্য। ওয়ার্নিং যে এখানে স্টেশন গ্রাউন্ডের মধ্যে আপনার এখানে মানে থাকা যাবে না, ব্যবসা করা যাবে না, যাত্রীগণদের প্রচুর অসুবিধা হচ্ছে, মানে রেলের সুরক্ষা বিঘ্নিত হচ্ছে। এই কারণের জন্য কারণ দেখিয়ে আমরা নোটিশ দিয়েছি। রেল যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে স্টেশন চত্বরে নতুন করে আর কোনো দোকান বসতে দেওয়া যাবে না বলে সাফ জানিয়ে দেওয়া হলো। অন্যদিকে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন কাঁচরাপাড়া তৃণমূলের হকার্স ইউনিয়নের নেতা সুনীল বোস। এটা ওদের প্রতি মাসেই হয়, 22 তারিখে এভিকশন ছিল। আজ শুধু কাঁচরাপাড়া না, প্রতিটা স্টেশনেই হয়। এখন প্রতি মাসে এভিকশন, মানে হকার উচ্ছেদ করতেই হবে। এই যে স্টল গুলো হচ্ছে না, সব ধরতে পারছে না। আমাদের দাবি আমাদের বিকল্প রাস্তা ছাড়া আমরা উঠবো না। আমাদের বহু বছরের দোকান, কারো 30, 35, 40, 50 বছর হয়ে গেছে। অনেক হকার মরে গেছে দোকানদারি করতে করতে। আমাদের বিকল্প জায়গা দিক, আমরা যেরকম স্টল গুলো করছে আমাদের এরকম করে দিক না। আমরা তো পয়সা দেবো বলছি, তো এরকম করে দিক না। আমাদের আপত্তি নেই, সব তো পেটের দায়িত্ব করছে। সরকারি আসছে, এদের বড় লোকরা করছে, তা আমাদের এরকম করে দিক না, আমরা তো টাকা দেবো বলেছি। কার্যত তিনি স্বীকার করে নেন যে তারা স্টেশনের ওপর বেআইনিভাবে দখল করে রয়েছেন, তবে এটাও বললেন যে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না, এমনকি আইন অনুযায়ী থাকতে রেলকে টাকা দিতেও রাজি তারা। কাঁচরাপাড়া থেকে শুভম রায়ের রিপোর্ট। 20% discount on all medicine. Kili Medical, Mandal Bazaar, Gandhi Road, Kanchrapara.